হ্যালো সবাইকে, গণগাঞ্জলিতে ধামাকা অফার চলছে। ম্যাডাম, এই রেডমি নোট 14 প্রোটা পছন্দ হয়েছে তো? তো এটা উনি পারচেস করলেন, দেখতেই পাচ্ছেন, বাজাজ ফিনান্স থেকে। তো আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, নোটবুক থেকে এসেছেন। মডেলটা খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনি তো এসে বললেন। তো ফোনটা ইএমআই নিয়েছেন, কত টাকা ডিসকাউন্ট পেয়েছেন? 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ক্যামেরার দিকে একটু সবাইকে বলে দিন। 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়েছি। ইএমআই করেছে প্লাস 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়েছে, তার সাথে এটা লাকি ড্র কুপনে রিয়েলমির একটা বাডস জিতে দিয়েছেন। ঠিক আছে আপনি? তো কেমন লাগছে আমাদের এখানে এসে? খুব ভালো লাগছে। আচ্ছা, সবাইকে বলে দিন যেন আমাদের পূজাতে ধামাকা অফার চলছে, সবাইকে আসার জন্য একটা রিকোয়েস্ট করি। হ্যাঁ, সবাই আসো, খুব ভালো লাগবে। ঠিক আছে, থ্যাংক ইউ ম্যাডাম।